my dear student. Welcome to my channel. Hope you are fine and COVID free. Now I am discussing sentence connectors. সেন্টেন্স কানেক্টরস নিয়ে আমি আরও তোমাদের সাথে আলোচনা করেছি। সেন্টেন্স কানেক্টর আমরা বাক্যের অর্থ বুঝে সেটা আমরা বসাতে হবে। তার আগে আমরা সেন্টেন্স কানেক্টর যখন আমরা বাক্যে ব্যবহার করব তখন প্রদত্ত অনুচ্ছেদটির অর্থ বুঝে নিতে হবে এবং সেই অনুযায়ী আমরা কোন সেন্টেন্স কানেক্টর সেগুলোর সাথে আগে পরিচিত হব এবং পরিচিত হওয়ার পরে অর্থ অনুসারে সেটা বসাবো। আজকে আমি আলোচনা করব ডিসপাইট অবলিক ইনস্পাইট অফ অবলিক নেভারদিলেস অবলিক ননদিলেস অবলিক নেভার দো। ডিসপাইট সত্ত্বেও, ইনস্পাইট অফ সত্ত্বেও বা তবুও, নেভারদিলেস সত্ত্বেও বা তবুও, ননদিলেস সত্ত্বেও বা তবুও, নেভার দো সত্ত্বেও বা তবুও। এটার প্রত্যেকটাই একই অর্থ বহন করছে এবং সেটা সত্ত্বেও বা তবুও অর্থে আমরা এটা ব্যবহার করব। এটা ব্যবহারের জন্য পার্টিকুলার কোনো রুল আমরা আলোচনায় নিয়ে আসতে পারি না। আমরা বাক্যের অর্থ অনুধাবন করে সেটা বসাতে পারি। আমি কতগুলো উদাহরণের মাধ্যমে সেটা তোমাদের সামনে তুলে ধরছি। ডিসপাইট অবলিক ইনস্পাইট অফ হিজ পভার্টি হি ইজ অনেস্ট। সে দরিদ্র হওয়া সত্ত্বেও সে সৎ। Rana was sick before her examination. Nevertheless, she made a good result. রানা তার পরীক্ষার পূর্বে অসুস্থ ছিল, তা সত্ত্বেও সে ভালো রেজাল্ট করেছে। Despite oblique in spite of his extraordinary talent, Roman could not do well in life. এক্সট্রাঅর্ডিনারি ব্যতিক্রমধর্মী মেধা সত্ত্বেও রোমান জীবনে উন্নতি লাভ করতে পারে নাই। ডিসপাইট অবলিক ইনস্পাইট অফ হার হিউজ রিসোর্সেস, মিস্টার আমান অলওয়েজ ট্রাইড টু গ্রাব দ্য অনলি প্লট অফ ল্যান্ড অফ দ্য অরফ্যান। আচ্ছা, মিস্টার আমানের প্রচুর সম্পত্তি থাকা সত্ত্বেও তিনি এতিম লোকের একমাত্র ভূমিটি দখল করার চেষ্টা সর্বদাই করে যাচ্ছেন। গ্র্যাব মানে দখল করা। নাসিমা ওয়াজ inattentive to her studies. Nevertheless, she scored the highest marks in the examination. Nasima was inattentive to her studies. নাসিমা তার পড়াশোনায় অনুবুদ্ধি ছিল, তবুও সে অর্জন করেছে দ্য হাইয়েস্ট মার্কস ইন দ্য এক্সামিনেশন। পরীক্ষায় সর্বোচ্চ নম্বর সে অর্জন করেছে। His younger brother was really a brilliant student. Nevertheless, he could not even pass the examination. তার ছোট ভাই নিঃসন্দেহে একজন ভালো ছাত্র, তথাপি সে ভালো করতে পারে নাই। ইনস্টেড, এখন আমি আলোচনা করবো ইনস্টেড পরিবর্তে। ইনস্টেড শব্দের অর্থ হচ্ছে পরিবর্তে বা বরং। আচ্ছা, আগে আমি আলোচনা করলাম ইনস্পাইট, ডিসপাইট, ইনস্পাইট অফ, ডিসপাইট, নেভারদিলেস, ননদিলেস, নেভার দো। এই শব্দগুলো হচ্ছে সত্ত্বেও বা তবুও, মানে কোনো কিছু বিপরীতধর্মী বা বৈসাদৃশ্যমূলক কিছু হলে আমরা এগুলো ব্যবহার করব। এখন আমি আলোচনা করছি যেটার সাথে বিপরীতধর্মী বা বৈসাদৃশ্যমূলক। আচ্ছা, ইনস্টেড পরিবর্তে বা বরং। মাই ব্রাদার ডাজ নট হেল্প মি, ইনস্টেড শি অফেন ডিস্টার্বস মি। আমার ভাই আমাকে সাহায্য করে নাই, বরং সে সর্বদা আমাকে বিরক্ত করেছে। সালাম ডাজ নট গো টু কলেজ ডেইলি, ইনস্টেড হি গসিপস উইথ হিজ ফ্রেন্ডস। সালাম স্কুলে কলেজে যায় নাই, তবুও সে বরং বা পরিবর্তে সে বন্ধুদের সাথে গল্প করেছে। Monir does not take any help from his family. Instead, he often helps his family. মনির তার পরিবার থেকে কোনো সাহায্য পায় নাই, পরিবর্তে সে পরিবারকে সবসময়ই সাহায্য করেছে। The unruly boy does not listen to his parents. Instead, he often misbehaves towards them. অবাধ্য ছেলেটি পরিবারের পিতামাতার কোনো কথা শুনে নাই, বরং সে প্রায়ই খারাপ আচরণ করেছে। জিলানি ডাজ নট ফলো দ্য অ্যাডভাইস অফ হিজ টিচার্স। ইনস্টেড হি সামটাইমস আর্গুজ উইথ দেম হোমসিকলি। জিলানি তার শিক্ষকের উপদেশ অনুসরণ করে নাই, পরিবর্তে সে তাদের সাথে সে ব্যতিক্রমীভাবে সে তর্ক বিতর্ক করেছিল। সে ব্যতিক্রমভাবে সে তর্ক বিতর্ক করেছিল। আহসানুল্লাহ ডিড নট অ্যাটেন্ড দ্য ক্লাসেস ইয়েস্টারডে। ইনস্টেড হি গসিপড উইথ হিজ ফ্রেন্ডস সিটিং আইডলি ইন দ্য ক্যান্টিন। আহসানুল্লাহ গতকাল ক্লাসে উপস্থিত হয় নাই, পরিবর্তে সে ক্যান্টিনে অন্যান্য বয়দের সাথে অলসভাবে বসেছিল।
এখন আমি আলোচনা করব অন দ্য আদার হ্যান্ড, অন দ্য কন্ট্রারি, হোয়ার এজ, হোয়াইল। আচ্ছা, এগুলোর অর্থ হচ্ছে অন্যদিকে, পক্ষান্তরে, অথচ। অন্যদিকে, পক্ষান্তরে বা অথচ ক্ষেত্রে আমরা অন দ্য আদার হ্যান্ড, অন দ্য কন্ট্রারি, হোয়ার এজ, হোয়াইল ইত্যাদি ব্যবহার করব। সীমা ইজ গুড ইন ইংলিশ, অন দ্য আদার হ্যান্ড হার সিস্টার ইজ উইক ইন ইংলিশ। সীমা ইংরেজিতে ভালো, পক্ষান্তরে বা অন্যদিকে তার বোন ইংরেজিতে দুর্বল। আব্দুল করিম ইজ লেজি, হোয়ার এজ আব্দুর রহমান ইজ হার্ড ওয়ার্কিং। আব্দুল করিম অলস, যেখানে অন্যদিকে আব্দুর রহিম খুব কঠোর পরিশ্রমী। সুহেল ইজ রেগুলার ইন স্টাডিজ, অন দ্য আদার হ্যান্ড হিজ ইয়াঙ্গার ব্রাদার ইজ ইরেগুলার ইন হিজ স্টাডিজ। সুহেল পড়াশোনায় নিয়মিত, পক্ষান্তরে তার ছোট ভাই পড়াশোনায় খুবই অনিয়মিত। দিলীপ ইজ অ্যাটেন্টিভ টু হিজ স্টাডিজ, অন দ্য কন্ট্রারি সমরেশ ইজ ইনঅ্যাটেন্টিভ টু হিজ স্টাডিজ। দিলীপ পড়াশোনায় মনোযোগী, পক্ষান্তরে সমরেশ পড়াশোনায় অমনোযোগী। সুমন ইজ হার্ড ওয়ার্কিং, হোয়াইল রিমন ইজ লেজি। সুমন কঠিন পরিশ্রমী, যেখানে রিমন অলস। সালাম স্কোর জিপিএ, হোয়ার এজ মান্না হ্যাজ স্কোর জিপিএ 3.2 অন দ্য ফাইনাল এক্সামিনেশন। এফ নাম্বার হচ্ছে সালাম স্কোর জিপিএ 5, হোয়ার এজ মান্না হ্যাজ স্কোর জিপিএ 3.2 ইন দ্য ফাইনাল এক্সামিনেশন। সালাম জিপিএ 5 পেয়েছে, সেখানে মান্না পেয়েছে 3.2। রত্না ইজ সিনসিয়ার ইন হার জব, অন দ্য আদার হ্যান্ড হারুন ইজ অলওয়েজ ইনসিনসিয়ার ইন হিজ স্টাডি। রত্না তার পড়াশোনায় সবসময় নিয়মিত, পক্ষান্তরে হারুন তার পড়াশোনায় সবসময় অনিয়মিত। থ্যাংক ইউ ভেরি মাচ ফর ওয়াচিং মাই ভিডিওস।